গগনে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম লক্ষ্য ছিল বাংলার মানুষের রাজনৈতিক সাংস্কৃতিক মুক্তির পাশাপাশি অর্থনৈতিক মুক্তি। এ লক্ষ্যে স্বাধীনতা পরবর্তীতে বঙ্গবন্ধু দেশের প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে কৃষি ও শিল্প বিপ্লব ঘটানোর প্রয়াস নিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় তাঁর সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2021 সালের মধ্যে বাংলাদেশকে একটি মধ্যমায়ের দেশে পরিণত করার লক্ষ্যে একটি শক্তিশালী শিল্প খাত গড়ে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। টেকসই অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করার লক্ষ্যে সরকার কটেজ, মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সুষ্ঠু বিকাশ এবং এর উন্নয়নকে গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে বিবেচনা করেছে। সরকারের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকও এসএমই খাতকে বিশেষ অগ্রাধিকার প্রদান করেছে। বর্তমান গভর্নর ডক্টর আতিউর রহমান 2009 সালে দায়িত্ব গ্রহণ করার পর সরকারের নীতির সাথে সামঞ্জস্য রেখে দ্রুত শিল্পায়নের লক্ষ্যে প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংক এসএমই খাতের উন্নয়নে নানাবিধ পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করে যাচ্ছে। JICA has been a great partner for Bangladesh Bank, so is Japan for Bangladesh. We have been working together in many areas, and Central Bank of Bangladesh is particularly grateful to JICA for supporting us in a number of projects. But this particular project is very special in the sense that, you know, they have been supporting us on manufacturing and also in the service sector. In both the sectors, you know, the figures are stunning. The small and medium entrepreneurs are really thriving in Bangladesh. More than, almost a third of the total portfolio of the loans in Bangladesh are really going to the small and medium entrepreneurs. And JICA has been promoting this. This particular loan will continue to revolve for another 40 years, you know, so that means there is an element of sustainability in the project. And this refinance scheme we have developed really helping the entrepreneurs to get the loans at a lower rate of interest, which small entrepreneurs need badly. But in addition, actually, you know, this loan really goes to the targeted sector, you know, to the real sector. স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের অবকাঠামো ও অর্থনৈতিক উন্নয়নে জাইকা একটি বড় অংশীদার। বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সময়ে জাইকা, বিশ্বব্যাংক, এডিবি আর্থিক সহায়তায় এসএমই খাতে বিভিন্ন পুনঃ অর্থায়ন কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। প্রথমবারের মতো জাইকার অর্থায়নে এসএমই খাতে মধ্য ও দীর্ঘমেয়াদী তহবিল সরবরাহের নিমিত্তে বাংলাদেশ ব্যাংকের এসএমই অ্যান্ড স্পেশাল প্রোগ্রামস বিভাগে একটি পূর্ণাঙ্গ প্রকল্প বাস্তবায়ন ইউনিট গঠন করা হয়েছে। এসএমই ডিপার্টমেন্ট অফ বাংলাদেশ ব্যাংক ইজ নাও এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ভাইব্রেন্ট ডিপার্টমেন্ট। এসএমই ডিপার্টমেন্ট হ্যাজ বিন ম্যানেজিং সেভারাল ফরেন এইডেড ফান্ডস ফর প্রোভাইডিং রিফাইন্যান্স to the participating institutions against their financing to the borrowers under SMEs. JICA fund is one of them. It is true that JICA is a big development partner of Bangladesh. This project called Financial Sector Development Project for SME, supported by JICA, actually started functioning in 2012. Though the agreement between Bangladesh government and JICA was signed in 2011. JICA provided a fund of 5,000 million Japanese yen, of which the credit portion is BDT 389.23 crore. It's a happy tidings that SME Department of Bangladesh Bank has been able to disburse the total loanable fund 2 months before the closure of the project tenure. I am thankful to JICA for the giving permission for revolving the fund before the closing ceremony. So, I want to inform the participating institutions that though the project is going to be closed in March this year, the refinance facilities will be continuing from the revolving fund as before. SME উদ্যোক্তাদের মধ্যে ও দীর্ঘমেয়াদী উৎপাদনশীল খাতে স্থায়ী সম্পদে বিনিয়োগের জন্য ঋণ সহায়তা প্রদানের লক্ষ্যে
18 মে 2011 তারিখে জাইকা ও বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষরিত ঋণ চুক্তির মাধ্যমে 5,000 মিলিয়ন ইয়েন এর সমপরিমাণ টাকার ফিনান্সিয়াল সেক্টর প্রজেক্ট ফর দ্য ডেভেলপমেন্ট অব স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজেস FSPD SME নামে একটি প্রকল্প গ্রহণ করা হয়। JICA's assistance to Bangladesh aims to promote inclusive and sustainable development by accelerating and sustaining dynamic economic growth. With this objective, JICA has provided assistance for SMEs to lay the industrial foundation under the pillar of the private sector development. However, SMEs in Bangladesh have been facing many challenges, such as stringent collateral requirements, high level of interest rate, shorter loan maturity period, and complicated application procedures. Due to these issues, SMEs have limited access to finance, especially from the formal financial sector. In addition, there was a huge demand and supply gap for medium to long-term SME loans, which can be utilized for capital investments such as machinery, equipment, and factory buildings. It was crucial to fill in this gap and help them conduct capital investment to improve their productivity and generate more employment, thereby contributing to sound social and economic development of the entire country. JICA সহায়তা পুষ্ট FSPD SME প্রকল্পের উদ্দেশ্য সমূহ হচ্ছে দেশের শিল্পখাত তথা অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখা, SME খাতে মধ্য ও দীর্ঘমেয়াদী ঋণ প্রদানে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের সক্ষমতা বৃদ্ধি, দেশে SME খাতে মধ্য ও দীর্ঘমেয়াদী উৎপাদনমুখী বিনিয়োগের বাজার সৃষ্টি এবং কর্মসংস্থান সৃষ্টি ও দারিদ্র বিমোচন। অর্থ মন্ত্রণালয়ের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ হচ্ছে এই প্রকল্পের এক্সিকিউটিং এজেন্সি। বাংলাদেশ ব্যাংকের SME অ্যান্ড স্পেশাল প্রোগ্রামস বিভাগ সরকারের পক্ষে প্রকল্পটি বাস্তবায়ন করছে। We are very happy by getting the assistance, collaboration and cooperation from our development partner JICA. They have provided us the 400 crore, the local currency, and the disbursement of loan out of this fund is more than 100%. And the employment, at least 16% additional employment have been created through this disbursement, and the profit have increased around 50 to 60%. So this is also a very encouraging for the for making the MSME sector as vibrant, and we are very much thankful to JICA for their cooperation into the development of the MSME sector of Bangladesh. শিল্পনীতি 2010 এবং 19 জুন 2011 তারিখের FSPD SME সার্কুলার নং 1 এর মাধ্যমে সংজ্ঞায়িত মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ও সেবা খাতের প্রতিষ্ঠানসমূহ এই প্রকল্প হতে ঋণ গ্রহণ করেছে। যোগ্য SME প্রতিষ্ঠানসমূহ বাজার হারের চেয়ে তুলনামূলক কম সুদে সর্বনিম্ন 2 লক্ষ থেকে সর্বোচ্চ 5 কোটি টাকা ঋণ সুবিধা পেয়েছে। প্রকল্প শেষ হয়ে গেলেও আগামী 40 বছর রিভলভিং পদ্ধতিতে এ তহবিল হতে অর্থায়ন কার্যক্রম চলমান থাকবে। এই প্রকল্পের আওতায় যোগ্য বিনিয়োগ ক্ষেত্রসমূহ হচ্ছে স্থায়ী সম্পত্তি, যন্ত্রপাতি ও সরঞ্জাম, কারখানা বিল্ডিং এবং তৎসংশ্লিষ্ট অন্যান্য সিভিল ওয়ার্কস, কারিগরি জ্ঞান, পরামর্শক সেবা এবং প্রশিক্ষণ, প্রাথমিক প্রকল্প সংশ্লিষ্ট চলতি মূলধন। ঢাকা টিউব ইন্ডাস্ট্রিজ একটি ক্ষুদ্র লাইট ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী জনাব আব্দুল হান্নান প্রতিষ্ঠানের কলেবর বৃদ্ধির লক্ষ্যে 2014 সালে ইউনিয়ন ক্যাপিটালের মাধ্যমে জাইকা সহায়তাপুষ্ট FSPD SME প্রকল্পের আওতায় 3 কোটি টাকা ঋণ গ্রহণ করেন। 2014 সালে তাঁর প্রতিষ্ঠানে 25 জন শ্রমিক কর্মরত ছিল। উক্ত ঋণ গ্রহণের মাধ্যমে তাঁর প্রতিষ্ঠানের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে তাঁর প্রতিষ্ঠানে আরও 14 জন শ্রমিকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আমার এই প্রতিষ্ঠানটা 2000 সাল থেকে শুরু হয়, পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে করতে থাকি।
এরপর কিছুদিন আগে একটা জাইকার ফান্ডের মাধ্যমে একটা ইউনিয়ন ক্যাপিটাল থেকে আমি একটা লোন গ্রহণ করি। লোন গ্রহণ করার পরে আমি এটা মেশিনারি স্থাপনা একটু বাড়াই, বাড়ার পরে এটা মার্কেটে ব্যাপক চাহিদা, আমি বেশ ব্যবসাটা একটু বড় করতে চাইতেছি এবং ব্যবসাটা পর্যায়ক্রমে বড় হইতেছে, এখানে অনেক লোকের কর্মসংস্থান বাড়তেছে। 2000 সালে জনাব ফারুক তাঁর পিতার প্রতিষ্ঠিত কাপড় তৈরির ব্যবসা দেখাশোনা শুরু করেন। সে সময় তাঁর প্রতিষ্ঠানে 316টি পাওয়ার লুম ও 2টি সুতা প্রক্রিয়াকরণ ইউনিটে 191 জন শ্রমিক কর্মরত ছিল। বাজারে তার মিলে উৎপাদিত কাপড়ের ব্যাপক চাহিদা থাকায় তিনি তার ব্যবসা সম্প্রসারণের জন্য 2014 সালে IDLC নরসিংদী শাখার মাধ্যমে জাইকা অর্থায়িত FSPD SME তহবিলের আওতায় 5 কোটি টাকা ঋণ নিয়ে নতুন 260টি পাওয়ার লুম এবং 1টি সুতা প্রক্রিয়াকরণ ইউনিট চালু করেন। এর ফলে তাঁর মিলে কাপড় উৎপাদন ক্ষমতা সপ্তাহে 4,80,000 গজ এবং সুতা প্রক্রিয়াকরণের পরিমাণ মাসে 4,50,000 পাউন্ড বৃদ্ধি পেয়েছে। ব্যবসা সম্প্রসারণের মাধ্যমে তিনি আরও প্রায় 60 জন লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে সক্ষম হয়েছেন এবং বিগত বছরে তাঁর প্রতিষ্ঠানের মুনাফা প্রায় 16% বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংক হ্যাজ বিন ইমপ্লিমেন্টিং ডিফারেন্ট ফাইন্যান্স স্কিমস উইথ দি হেল্প অফ ডিফারেন্ট ডোনার্স অ্যান্ড বাংলাদেশ ব্যাংকস ওন ফান্ড। ইট মে বি মেনশন জাইকা ফান্ডেড FSPD SME প্রজেক্ট ইজ ওয়ান অফ সাচ স্কিমস। বাংলাদেশ ব্যাংক হ্যাজ বিন ইমপ্লিমেন্টিং দিস প্রজেক্ট উইথ সাপোর্ট অফ ERD, BFID, ফাইন্যান্স ডিভিশন অফ মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, ইনক্লুডিং সাপোর্ট অফ প্ল্যানিং কমিশন। ইট মে বি ফার্দার মেনশন দ্যাট 25 ব্যাংকস অ্যান্ড 21 নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস ওয়ার্কিং ইন দি ফিল্ড লেভেল ফর সাকসেসফুল ইমপ্লিমেন্টেশন অফ দ্য প্রজেক্ট। SME ব্যাংকিং ইজ বিং কনসিডার্ড অ্যাজ এ স্ট্র্যাটেজিক টার্গেট বাই দি ব্যাংকস অ্যান্ড নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশন অ্যারাউন্ড দ্য গ্লোব। যশোর জেলায় অবস্থিত রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস অ্যান্ড মেটাল ইন্ডাস্ট্রিজ মূলত পাথর ভাঙার মেশিন, ইট ভাঙার মেশিন ইত্যাদি তৈরি করে থাকে। তাছাড়া পানির পাম্প ও কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ছোট বড় মেশিনারিজের যন্ত্রাংশ, রোলার বুশ, MS হুইল, ট্রলি, মেটালিক পিন ও শ্যালো ইঞ্জিনের যন্ত্রাংশ তৈরি করে থাকে। ইতোপূর্বে যেগুলো সম্পূর্ণ আমদানি নির্ভর ছিল, রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস অ্যান্ড মেটাল ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম জাইকার অর্থায়নে FSPD SME প্রকল্প হতে মূলধনী যন্ত্রপাতি ক্রয়ের উদ্দেশ্যে স্থানীয় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেডের মাধ্যমে ঋণ গ্রহণ করে ব্যবসা সম্প্রসারণ করেন। বর্তমানে তাঁর প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য দেশের চাহিদা পূরণ করে ভারত, পাকিস্তান, বার্মা সহ উপমহাদেশের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। If I go to evaluate the impact of the project, I shall have to confess that the project has a good and positive impact on the economy of the country. From this fund, 513 institutions have got loan of taka 389.60 crore. Of these 513 institutions, 379 are manufacturing and 125 are service providers. It proves that the refinancing from JICA fund has contributed much to our manufacturing and service sector that ultimately has increased the production and services within the country. দক্ষিণ কিরানীগঞ্জে অবস্থিত ঢাকা মেটাল বক্স জাইকা সহায়তা পোস্ট FSPD SME প্রকল্প হতে মূলধনী যন্ত্রপাতি ক্রয়ের উদ্দেশ্যে প্রাইম ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের মাধ্যমে 1 কোটি টাকার অর্থায়ন গ্রহণ করে। ঢাকা মেটাল এর স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম জানান, এই ঋণ গ্রহণের মাধ্যমে তিনি তার ব্যবসা সম্প্রসারণ করতে পেরেছেন। এই অর্থায়নের ফলে তার প্রতিষ্ঠানে নতুন করে 10 জন লোকের কর্মসংস্থান হয়েছে। ব্যাংকস আর গিভিং এমফেসিস অন সাস্টেইনেবল SME ব্যাংকিং বিজনেস মডেল। The sustainable SME banking business model, however, considers environment and social issues as preconditions.
JICA FSP DSME project gives emphasis on the compliance of the environmental regulations established by the government of Bangladesh. The contribution of JICA in our economic development is significant. Bangladesh Bank is also going to implement two more projects funded by JICA. I would like to give my thanks to JICA for their support and meaningful endeavors. বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের ইতিহাসে সবচেয়ে বড় মর্মান্তিক দুর্ঘটনা হিসেবে বিবেচিত 2013 সালের রানা প্লাজা ট্র্যাজেডি, যার ফলে তৈরি পোশাক ও নিটওয়্যার খাতে সৃষ্ট সমস্যা থেকে উত্তরণের জন্য তৈরি পোশাক খাতে কর্মরত শ্রমিকদের কর্মপরিবেশ উন্নয়নের লক্ষ্যে তৎকালীন বাংলাদেশস্থ জাপানের রাষ্ট্রদূত শিরোজ সাদোসীমা এবং গভর্নর ডক্টর আতিউর রহমানের ঐকান্তিক প্রচেষ্টায় জাইকা বাংলাদেশের উদ্যোগে বাংলাদেশ ব্যাংক, জাইকা, বিজেএমইএ, বিকেএমইএ এবং গণপূর্ত বিভাগ পিডব্লিউডি এর মধ্যে তৈরি পোশাক খাতে নিরাপদ কর্মপরিবেশ উন্নয়ন কার্যক্রম বিষয়ে অগ্রাধিকার ভিত্তিতে 100 কোটি টাকা ব্যবহারের একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এ প্রেক্ষিতে FSPD SME প্রকল্প মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ছাড়াও তৈরি পোশাক শিল্প, যাদের 100 হতে 2000 জন শ্রমিক রয়েছে, তারাও তাদের শিল্প প্রতিষ্ঠানের রেট্রোফিটিং, রিলোকেশন এবং রিবিল্ডিংয়ের মাধ্যমে নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টির জন্য সর্বোচ্চ 10 কোটি টাকা ঋণ সহায়তার সুযোগ সৃষ্টি করেছে। JICA will continue its support for social development and economic growth of Bangladesh. In cooperation with Bangladesh Bank and other organizations, we would like to combine this technical cooperation with existing refinancing scheme of the project and provide more comprehensive support to develop the ecosystem to nurture SMEs in Bangladesh. JICA will expand the refinancing scheme to provide finance for Japanese enterprises, Japanese-Bangladeshi joint ventures, and Bangladesh enterprises with strong relationship with Japanese business to boost FDI from Japan under the newly initiated Foreign Direct Investment Promotion Project, in which establishment of economic zones will be the primary target. We would like to continue to work with Bangladesh Bank and contribute to the socio-economic development of Bangladesh. ডিকে নিটওয়্যার একটি শতভাগ রপ্তানিমুখী নিট ফ্যাব্রিক্স এবং গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং শিল্প প্রতিষ্ঠান। 2004 সালে এর যাত্রা শুরু হয়। বর্তমানে এর দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় 40,000 পিস। জাইকা সহায়তা পুষ্ট FSPD SME প্রকল্পের আওতায় গঠিত তৈরি পোশাক খাতে নিরাপদ কর্মপরিবেশ শীর্ষক প্রোগ্রামের অধীনে কারখানা ভবনের রেট্রোফিটিং কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। 2013 সালের রানা প্লাজা ট্র্যাজেডির পর জাইকার সহায়তায় আমাদের কারখানা ভবনের রেট্রোফিটিং এর মাধ্যমে নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টি করা হয়। বর্তমানে ভবনটি সম্পূর্ণ নিরাপদ ও ঝুঁকিমুক্ত। জাইকার FSPD SME প্রকল্পটি আমাদের SME খাতের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। SME খাতে মধ্য ও দীর্ঘমেয়াদী ঋণ বাজার সৃষ্টিতে এটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সুবিধাভোগী প্রতিষ্ঠানসমূহের পারফরম্যান্স পর্যালোচনায় দেখা গেছে যে ঋণ গ্রহণের পর তাদের কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে প্রায় 16%, টার্নওভার বৃদ্ধি পেয়েছে প্রায় 50%, মুনাফা বৃদ্ধি পেয়েছে প্রায় 16%। This has been possible because of the great support I got from my young entrepreneurs and also from the colleagues, you know, of the small and medium enterprise department that we have created in Bangladesh. I'm also thankful to the, you know, JICA friends. You know, they have been working hand in hand with our colleagues, and together, you know, small and medium enterprise sector is moving forward. So is the case in for Bangladesh. Bangladesh is also moving forward with a fantastic growth story. So I remain grateful to JICA
and Japan for really being with us. They have been always with us. You know, they are our tested friend. Right from 1971, they are with Bangladesh. And in the coming years, hopefully, we will the bond between Japan and Bangladesh will grow even stronger.